উত্তর ভারতে যে কোনো কোরমার রেসিপি বানানো হয় দই, বাদামি পেঁয়াজ সহ বিভিন্ন মশলা দিয়ে, আর দক্ষিণ ভারতে নারকেলের দুধ ব্যবহার করা হয়। নমস্কার বন্ধুরা, আমি মনীষা টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি একটি মোগলাই রান্না, খুব সহজ পদ্ধতিতে মাটন কোরমা। মাটন কোরমা বানানোর জন্য আমি নিয়েছি 750 গ্রাম মাটন। এই রকম চর্বিযুক্ত খাসির মাংস নিলে ভালো হয়, কম তেলেও রান্না হয়, আবার খেতেও বেশ সুস্বাদু লাগে। এই রেসিপিতে ম্যারিনেশনের কোনো প্রয়োজন নেই। মাটনটাকে পাশে রেখে চলুন তেল গরম করে নিই। আমি এখানে 60 ml সর্ষের তেল গরম করে নিচ্ছি। আপনারা ঘি তেল মিশিয়েও ব্যবহার করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কয়েকটি গোটা মশলা ফোড়ন হিসেবে ব্যবহার করব। গোটা গরম মশলা, 2টি বড় এলাচ, 8 থেকে 10টি গোটা গোলমরিচ। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা হয়ে গেলে মাটনের পিসগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। মাটনের লাল ভাব কেটে গিয়ে সাদা সাদা হয়ে গেলে আমি কিছু বাটা এবং গুঁড়ো মশলা এর মধ্যে যোগ করব। দেখুন সাদা ভাব চলে এসেছে। এবার দিচ্ছি 2 চা চামচ লবণ। লবণ দিয়ে প্রচুর জল বেরোতে শুরু করে, তাই পরেই ব্যবহার করলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ এর মধ্যে না থাকে। আরও কিছু গুঁড়ো মশলা আছে, সেগুলো একে একে দিয়ে দেব। যেমন 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, ঝালের জন্য আধ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং রঙের জন্য 1 চা চামচ কাশ্মীরি লাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। সব কিছু মিশিয়ে নিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাটনের যে কোনো রেসিপিতে মাটন কষানোর ওপর প্রপার টেস্টটা নির্ভর করে। যেমন ধরুন পেঁয়াজ কুচি সহযোগে 35 থেকে 40 মিনিট এবং পেঁয়াজ কুচি ছাড়া 20 থেকে 25 মিনিট অবশ্যই কষিয়ে নেবেন। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 50 থেকে 55 মিনিট খোলা আঁচে রান্না করে নিন, অথবা ঝোলটা একবার ফুটিয়ে নিয়ে 15 থেকে 18 মিনিটের জন্য প্রেসার কুকারে 3টি হুইসেল দিয়ে রান্না করে নিন, তাহলেই মাটনটা সেদ্ধ হয়ে যাবে। আমি আজকের মাটন রান্নায় প্রেসার কুকার ব্যবহার করছি না। ঢাকা চাপা দিয়ে 55 মিনিটের জন্য রান্না করে নেব। রান্নাটা হোক, চলুন কোরমার মশলা রেডি করে নিই। একটি গ্রাইন্ডিং জারে 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা বানানোর পদ্ধতি আমার চ্যানেলে ফিশ কোরমার রেসিপিতে দেওয়াই রয়েছে, দেখে নেবেন। 100 গ্রাম টক দই দিয়ে দিলাম। এবার দিচ্ছি 5টি কাজু বাদাম, খুব বেশি ব্যবহার করবেন না। 750 গ্রাম থেকে 1 কেজি মাটনের জন্য 5টি কাজু বাদাম যথেষ্ট। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। অন্যদিকে মাঝে মধ্যে ঢাকনা খুলে গ্রেভিটাকে উপর নিচ করে দিতে হবে। প্রেসার কুকারে সেদ্ধ করলে কোরমার মশলাটা যোগ করার জন্য অন্য একটি পাত্রে মাংসটাকে গ্রেভি সমেত ঢেলে নিতে হবে। এবার দেখে নিই মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে দেখুন 85% সেদ্ধ হয়ে গেলেই যথেষ্ট, কারণ কোরমা মশলা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তৈরি করে রাখা মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেব একদম সামান্য পরিমাণে জায়ফল ও জয়িত্রী গুঁড়ো এবং হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না হতে দিন আরও 20 মিনিট। এতে কাজু বাদাম বাটা এবং দই দুটিই ধীরে ধীরে রান্না হয়ে যাবে। এই গ্রেভিটাকে ফুটিয়ে আরও কমিয়ে নিতে হবে। দেখুন বেরেস্তা, কাজু বাদাম বাটা এবং দইয়ের ফ্যাট বাইরে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে 1 টিস্পুন কেওড়ার জল ব্যবহার করছি।
আপনারা চাইলে জাফরানও দিতে পারেন, আমি দিইনি। জাফরানটা একেবারেই অপশনাল। গ্রেভির মশলাটা যখন তলায় বসতে শুরু করবে এবং তেলটা উপরে উঠে আসবে, তখনই বুঝবেন রান্নাটা প্রায় শেষের দিকে। দেখুন মাটনটা কি সুন্দর সফট হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মাটন কোরমা। পোলাও, ফ্রাইড রাইস এবং যে কোনো রুটির আইটেমের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী রান্নার ভিডিওতে। টাটা।